হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আমি আপনাদের সাথে আছি দ্য কানেকশন লস্ট সাইনিং ইন। টিকটক টিকটক নিয়ে আজকের আমাদের ভিডিও বিষয়বস্তু হলো দ্য মিউজিক্যালি টিকটক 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 টিক টিকটক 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 টিক টিকটক। আজাইরা বেচাল বাদ দিয়া চলুন শুরু করি ভিডিও শুরু করার আগে বলে নেই, যারা টিকটক সম্বন্ধে জানে না তারা এই দুনিয়ার মানুষ হতেই পারে না। এরপরেও যারা জানে না তাদের মনে একটি প্রশ্ন, টিকটক কি? যারা জানে না তাদের উদ্দেশ্য করে বলছি, টিকটক হলো একটি মোবাইল অ্যাপস যেটা বানানো হয়েছে এলিয়েন, তারসিরা, মাথা মোটা এবং মার্কা মারা কতগুলা সেলিব্রিটি এবং পোলাপাইনদের জন্য। বাংলাদেশে টিকটকের মানে হচ্ছে অন্য কারো কথা, গান অথবা সাউন্ডের সাথে ঠোঁটে ঠোঁট মিলানো। এই ঠোঁটে ঠোঁট মিলায়া টিকটকের প্রাণীরা যে নিজেকে নিজে কি মনে করে, তাদের মতো সেলিব্রিটি আর এই দুনিয়ায় নাই। টিকটক প্রাণীরা তো অন্যের কণ্ঠের সাথে ঠোঁট মিলায়। আর যদি আপনারা কোনো টিকটক ভিডিওর ভলিউম 0 কইরা দেন, তাহলে আপনারা পেয়ে যাবেন র ভিডিও ফুটেজ। এই র ভিডিও ফুটেজ দেখে আপনাদের শরীরের টেম্পারেচার হয়ে যাবে 330 ডিগ্রি এবং আপনারা এই টিকটক প্রাণীদের পরিচয় পেয়ে যাবেন যে তার কোন লেভেলের ছেঁচড়া, তারসিরা এবং মার্কা মারা। তাহলে চলুন সাউন্ড ছাড়া একটা ভিডিও দেখে আসি। আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি একটা টিকটক সুপারস্টার কাঁথামুড়ো দিয়ে শুয়ে আছে, কিন্তু সে তো টিকটক সেলিব্রিটি, কাঁথামুড়ো দিয়ে শুয়ে থাকার ছেলে সে নয়। প্লিজ ভিডিওটা প্লে করা হোক। হায় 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 হায়, এটা তো যে সে ব্যারাম নয়, এটা পুরা মির্কি ব্যারাম। তাকে কেউ জোতা সঙ্গাও প্লিজ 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 আন্টি, তাকে জোতা সঙ্গা, তাহলে যদি সে একটু ভালো হয়। এই উদাহরণ আপনি পাইছেন কই? আমাকে এত ভালোবাসার প্রতিদানে আমি তোমাকে আমার দেহ দান করব, কিন্তু মন নয়। তাহলে তো এটা আমাদের জন্য আনন্দের সংবাদ। হ্যাঁ, এটা আমাদের জন্য সত্যি আনন্দের সংবাদ। একদম ঠিক বলছেন। এই তুমি ঠিক তো দাও কেন? সিস্টার ফুলকো, আমার মোমবাতিটা কোথায়? আরে মোমবাতিটা নিয়ে তুমি কোথায় চলে গিয়েছিলে? বাথরুমে। ওই পাগলা ডাক্তার, তোর যদি আমি কোনোদিন আর রাস্তাঘাটে দেখছি, তাইলে কসম আল্লাহর তোর মোমবাতির মধ্যে আগুন লাগাই দিমু। স্যার, ওই পিছন দিক দিয়ে না শোনা যায় না। যাইবো কেমনে? কেমনে যাইবো? তোর পিছন দিক যাইবো কেমনে? তুই তো একটা গে। স্যার, ওই পিছন দিক দিয়ে না শোনা যায় না। তোর পাউডার ধরে খালি কিছুক্ষণ পইরা তো আমি তো আনন্দ লেগেছে কথাটা শুনে। দেখুন একটি সাউন্ড ছাড়া ভিডিও। I've been afraid of big words since I was a kid. I thought that I'd get over it, somehow I never did. দেখুন একই ভিডিও সাউন্ড সহ। আমি কিন্তু থাকুম এমতে, কিন্তু আমার ছবি হবে কিন্তু এমতে, বাঁকা করে ওই যে তুলে না ওমতে, বুঝছো? আরেকটা কথা, ভালো করে না তুললে কিন্তু এক কাঁচা দিম, ওই কাঁচা উদ্দা গরম হয়ে যাইব। ক্যামেরা দে। আহা হা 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 হা, কি পোজ পোজ! ব্রাজিলের অস্কার, বাংলাদেশের নোবেল, তোমরা কোথায় কোথায় তোমরা? ভাল লাগে না আর হবে না, করছি যে প্রমিস। ও গাঞ্জা গাঞ্জা, ভাই তুই যার সাথে ডুয়েট করতাছিস ভাই, তোর এটা খালার বয়সী ভাই, খালার বয়সী। তোর কি আমারই খালার বয়সী? আমাকে কি তোমার খালার মতো মনে হয়? ইডিয়েট কোথাকার। সরি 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 সরি। আমার কিন্তু দুটোটা লাঞ্চ ছিল না, এখনো নেই। এখন আমার এই লাঞ্চ নাই। বাবা বলছে, ডাক্তার বলছে, এটার ভিতর দিয়া বাজারে আমার বিয়ে দিছে, 3টা বাচ্চা হয়েছে এবং আমি ফুল সুস্থ। ভাই আর পৃথিবীতে থাকতেই মন চাইতাছে না। বায়োলজিতে ফেল করি দেখা কি হইছে? এতটাই গন্ডমূর্খ আমি না। এটা লাঞ্চ ভাই, এইটা হইল যাইয়া বাচ্চাদের খাবার, মানে মিল্ক। হ্যালো, তারপরে তোমার খবর কও। আমাকে 10,000 টাকা দিবে? দেখো, এখন আমার কাছে ভালোবাসা ছাড়া দেওয়ার মতো আর কিছুই নাই। আলম, তোমার ভালোবাসা ধুয়ে কি আমি পানি খাবো? ধন্যবাদ আপু, আপনাকে ধন্যবাদ।
টিকটকে এসে আপনি যে বাংলাদেশের সব মেয়েদের চরিত্রটা ফুটিয়ে তুলে ধরেছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই ন্যাকামি কাকে বলে, কয় প্রকার কি কি তা আমাকে শিখিয়ে দিল এই টিকটকের প্রাণীরা। আপনি লুঙ্গি পরেন? ও মাই গড, কত কিউট! আল্লাহ, আপনি কি কালার লুঙ্গি আছে? ইয়েলো কালার আছে, গ্রিন আছে, আচ্ছা আপনি কি পিঙ্ক কালার কোনো লুঙ্গি আছে? যেন পিঙ্ক হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট। মদ খা এরপরারা, মদ না খেলে তোদের মাথায় বুদ্ধি আসবে না। অভিনয় অভিনয় তাদেরকে কেন এখনো হলিউডে ডাকা হয়নি? সিরিয়াসলি, তারা অস্কার পাওয়ার মতো অভিনয় করে। ফোন তোর ভাইরে কইস আগে ঝাল খাওয়া হিক্কা, তারপর আমার লগে কথা কইতে, বুঝছস? কোনো ব্যাপার এগুলি, এগুলি কোনো ব্যাপার? এটা হাস্যকর। গাল দুটি তো রসে ভরা, আলগা মেকআপ মাখা, দুই কানে দুই রিং ঝুলাইছ যেন ট্রাকের চাকা, যেন ট্রাকের চাকা, ঠুটে তোর লাল লিপস্টিক, ঠুটে তোর এই ছেলেটাকে দেখুন, এই ছেলেটা আসলে একটি বড় লোকের ছেলে, কিন্তু তাকে টিকটক বানায় দিছে কি পুরা সুইফার। আর মেয়েটার কথা কি বলবো, এটা তো পাবনার 420 নাম্বার পেশেন্ট। তানভীর, এমএসসি ইন কম্পিউটার সায়েন্স ফ্রম লন্ডন। কাপড় ধুতে পারে কাপড় ধোয়া, রান্না বান্না সব পারে, আর গানের গলা খুব ভালো। মাঝে মাঝে গিটারও বাজায়। গিটার বাজায় মানে? ও ও হো, গিটার, হ্যাঁ গিটার, গিটার বাজাতেই পারে। ছেলে মানুষ গিটার বাজাবে না? গিটার বাজাবেই। আচ্ছা ভাই, গিটার যে বাজাও, কাকে দেখে বাজাও ভাই? জনি সিন্স নাকি মিয়া খলিফা? হে হে হে, স্টপ স্টপ দ্য ভিডিও। আরে এটা কি? এটা রঙ্গন ঋদ্ধ না? সে তো আমার ক্রাশ, স্বপ্নদোষের ক্রাশ। তোর পাউডার ধরে খালি কিছুক্ষণ পইরা তা আমি তো আনন্দ লেগেছে কথাটা শুনে। একদিন আমি স্বপ্ন দেখি আমি আর রঙ্গন ঋদ্ধ ঝগড়া করতেছি। এই ঝগড়ার মধ্যে পুরা দোষটাই ছিল আমার। তার মানে এই হলো যে সে আমার স্বপ্নদোষের ক্রাশ। ভাই কেউ প্লিজ নেগেটিভ নিয়েন না। ওই রঙ্গন ঋদ্ধ, গলা নামায় কথা কো, আবার টাকা আড়ুচস, তোর চোখ জুড়ে কাটা চানি যা তুইলা, লবণদা কাঁচা মরিচ আমাকে খালাম। এই রঙ্গন ঋদ্ধ আমাকে যে বকলো, একবার তার একটা নাচের স্কিল দেখুন। আমাই বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া, আমাই বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া, বারে বারে বেরে করে, বারে বারে বেরে করে, নরম জায়গা পাইয়া রে সামনে বসাইয়া। এই নাচের স্কিলটা দেখে আপনি তাকে কি দিবেন? নোবেল, অস্কার নাকি জুতা? तुम हुस्न परी तुम जाने जहां, तुम सबसे हंसी तुम सब। এই টিকটকটা দেখে আমার কথা বন্ধ হয়ে গেছে। এখন যেই ভয়েসটা শুনতেছেন সেটা আমার পেছন দিক থেকে বের হচ্ছে। मिलन का समा, हमारी अधूरी। এই এটা তো হিরো আলম, কিন্তু এত সাদা কেন ভাই? হিরো আলম না কালা ছিল? মুখে কি মারছে? এখন আপনারা দেখবেন হারপিক এবং কাজল দিয়ে ডাইল খিচুড়ির একটা অ্যাডভার্টাইজমেন্ট। लैक्मे आइकॉनिक काजल, काजल इतना गहरा जो समय को मारते, लगातार सफर ये इसे मारते, लगातार काम ये इसे भी मारते, ये है गहरा काला काजल। এখন দেখে আসুন একটি ইউনিক পাবজি প্লেয়ার। डीजे हरीश। হায় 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 রে ভাই, তোর সামনের দাঁত কই ভাই? তুই পানি খাস কিভাবে ভাই?
গাইজ এই টিকটক প্রাণীদের জ্বালা আমি আর নিতে পারতেছি না। সো গাইজ ভিডিওটা আজকে এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করুন, কোনো মন্তব্য থাকলে লাইক করুন, আমার চ্যানেলটারে শেয়ার করুন এবং ভিডিওটা বন্ধুদের সাথে সাবস্ক্রাইব করুন। আমার কথা শুনে আবার কেউ গাঁজা খায়েন না, সরি আই মিন মজা পায়েন না। সো গাইজ আমি আপনাদের সাথে ছিলাম এতক্ষণ, দ্য কানেকশন লস্ট, সাইনিং অফ।